জোয়ার আসার পর গঙ্গার যে কি অবস্থাটা হয় সেটা আজকে নিজের চোখে দেখলাম। তো আমি গিয়েছিলাম লঞ্চ ধরার জন্য লঞ্চ ঘাটে। তো গিয়ে দেখি যে একটু আগে জোয়ার এসেছে এবং তার প্রভাবটা এখন গঙ্গা নদীতে খুবই ভালো মতন কিন্তু বোঝা যাচ্ছে। ঢেউগুলো এত বড় বড় আসছে যে দেখে কিন্তু রীতিমতন ভয় লেগে যাওয়ারই কথা, কিন্তু যেহেতু আমার সাঁতার জানা আছে এই জন্য ভয়টা কিছুটা হলেও কম লাগছিল। তো এখন এগিয়ে চলেছি লঞ্চ ধরার জন্য। আর এখানে কিন্তু প্রত্যেকেই দেখে স্তম্ভিত হয়ে গেছে, এতটা সুন্দর লাগছে আবার ভয়ও লাগছে জিনিসটা। আর ওই দেখো আমাদের লঞ্চ কিন্তু চলে এসেছে, ওই লঞ্চটাই ধরবো। তো এখানে ঢেউ মনে হচ্ছে আস্তে আস্তে কিন্তু বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। আর এখানে স্রোতটা কিন্তু প্রচুর প্রচুর ছিল, দেখে অতটা বোঝা যাচ্ছিল না। কিন্তু ফাইনালি লঞ্চে উঠে পড়েছি, যাচ্ছি গন্তব্যে। ভিডিওটা কেমন লাগলো জানি।